দিব কিসে ধানের শীষে, ভোট দিব কিসে ধানের শীষে। ভালো লোকে লোকে বার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা। এবার ভোট মানে ভয় না, এবার ভোট শুধু জয় না, এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হ্যাঁ বলো। আর মাত্র কয়েকদিন পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকার পাড়া মহল্লায় এখন এ ধরনের নির্বাচনী গান হরদম শোনা যাচ্ছে। গতানুগতিক ব্যানার পোস্টারের বাইরে ভোটের গান তৈরি করে ভোটারদের আকৃষ্ট করতে চাইছেন প্রার্থীরা। গানে গানে তুলে ধরছেন নিজেদের নানা প্রতিশ্রুতির কথা। শুধু রাজধানী নয়, সারা দেশেই চলছে বিভিন্ন দলের নির্বাচনী গান। ভোটারদের মনোযোগ ধরে রাখতে জনপ্রিয় বাংলা গানের সুর অনুকরণ করা হয়েছে এসব গানে। এক্ষেত্রে বুক চিনচিন করছে, নয়া দামান, আম্মাজান, খায়রুনলো ও দুষ্টু কোকিল গানের সুর ফুটিয়ে তোলা হয়েছে এসব গানে। আয়ুব বাচ্চু, এন্ড্রু কিশোর, মমতাজ ও আসিফদের সুপার হিট গানের সুরেও বানানো হচ্ছে নির্বাচনী গান। এছাড়া জনপ্রিয় ফোক গানের সুরে গাওয়া হয়েছে গান। গত ১.৫ মাসে ঢাকার কয়েকটি স্টুডিওতেই রেকর্ড হয়েছে অসংখ্য ভোটের গান। একজন প্রার্থীর জন্য বানানো হচ্ছে ১০ থেকে ১২টি গান। অনেক সময় কথা প্রায় একই থাকে, শুধু বদলায় প্রার্থীর নাম, মার্কা আর আসন। এ তো গেল গানের কথা। এবার প্রশ্ন জাগতেই পারে, গান তৈরিতে খরচ কেমন? সংশ্লিষ্টরা জানান, স্টুডিওতে তৈরি করা প্রতিটি গানের জন্য পারিশ্রমিক হিসেবে দেওয়া হয় ন্যূনতম ২ থেকে ৩ হাজার টাকা। নির্বাচনী প্রচারকে সামনে রেখে রাজধানীসহ দেশের বিভিন্ন স্টুডিওতে অসংখ্য গান তৈরি হচ্ছে। এর সঙ্গে যুক্ত অন্তত ৫-৬ হাজার মানুষ। তবে এই খাতের বাজার কত, সে সম্পর্কে সঠিক কোনো পরিসংখ্যান নেই। খাত সংশ্লিষ্টরা বলছেন, সব মিলিয়ে ভোটের গানের বাজার কয়েক কোটি টাকা হতে পারে। মেহেদী হাসান, প্রথম আলো।